Good morning, dear student. Welcome to the way of solution number 1 study channel Post Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ওয়ার্ড থেকে ক্লাস নাম্বার 4। সকলকে এই ক্লাসে স্বাগত জানাই এবং আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ অক্টোবর মাসের সকাল 7:30 থেকে আমরা ক্লাস তোমরা পাবে এবং অন্যান্য ক্লাস রুটিন এটা আছে। প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন লিংক আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ দা ওয়ে অফ সলিউশনে পাচ্ছ এবং পেড কোর্স TWS একাডেমি অ্যাপ, যে অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। পেড কোর্সে আমরা যে নতুন ব্যাচ রেলওয়ে ব্যাচ 2 লঞ্চ করেছি, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2 NTPCর জন্য এই ব্যাচ তোমাদের কার্যকরী হবে, খুবই হেল্প হবে। এই ব্যাচ নিলে তোমরা 4 মাসের মধ্যে টোটাল সিলেবাস কভারেজ পাচ্ছ এবং 1 বছর ক্লাসের অ্যাক্সেস তোমরা পাবে। সমস্ত বিষয় থেকে অধ্যায় ভিত্তিক থিওরি ক্লাস, লাইভ রেকর্ড এবং সমস্ত ক্লাসের PDF তোমরা পাবে। তো আমাদের অন্যান্য ব্যাচ রয়েছে প্রাইমারি টেট, PSC প্র্যাকটিস, WBPKP প্র্যাকটিস ব্যাচ, SSC ব্যাচ, ফাউন্ডেশন 2.0 রেকর্ডেড, ফাউন্ডেশন 3.0 কম্বো ব্যাচ। তো সব রকম ফেসিলিটিস আছে, তোমার যেটা প্রয়োজন হবে অবশ্যই তোমরা নিতে পারো। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও প্রথমে এবং দেখতে থাকো শেষ পর্যন্ত। তো প্রথম প্রশ্ন স্ক্রিনে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? বা এভাবে যদি বলা হয় পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু কোনটি, উত্তর কি হবে? পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? উত্তর কি হবে বলো? রবীন্দ্র সেতু, ফারাক্কা সেতু, ভূতনি সেতু নাকি জয়ী সেতু? এই 4টি অপশনের মধ্যে সঠিক উত্তর তোমাকে বার করতে হবে। সঠিক উত্তর কি হবে সকলে অ্যান্সার করো। তো এখানে জয়ী সেতু বা জয়ী ব্রিজ, এটি হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু, যেটি কোন নদীর উপরে রয়েছে কেউ বলতে পারবে? এটি আছে তিস্তা নদীর উপরে। তিস্তা নদীর উপর, ঠিক আছে, কোচবিহার ডিস্ট্রিক্টে তিস্তা নদীর উপর রয়েছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু জয়ী সেতু। আচ্ছা, এবার বলো যে কে বলেছেন প্রিয়াম্বল ইজ অ্যান আইডেন্টি কার্ড অফ দ্য কনস্টিটিউশন? আইডেন্টিটি কার্ড বলেছেন। ভারতের প্রস্তাবনাকে ভারতের সংবিধানের আইডেন্টিটি কার্ড বলেছেন নিম্নের কোন ব্যক্তিত্ব? KT শাহ, ডক্টর আম্বেদকর, NA পালখিওয়ালা, অপশন ডি বলেছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর কি হবে এখানে তোমরা বলো। তো প্রিয়াম্বল ইজ অ্যান আইডেন্টি কার্ড অফ কনস্টিটিউশন, প্রস্তাবনা হচ্ছে সংবিধানের আইডেন্টি কার্ড বলেছেন NA পালখিওয়ালা। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, প্রত্যেকে নোট করে নেবে। তো ভারতের প্রস্তাবনা সম্পর্কে বহু ব্যক্তিত্ব বহু রকম উক্তি করেছেন, এর আগের আমি অনেক ক্লাসে আলোচনা করেছি। উলফ্রাম পশ্চিমবঙ্গের কোন জেলায় পাওয়া যায়? উলফ্রাম একটা আকরিক, উলফ্রাম থেকে আমরা পাই টাংস্টেন। উলফ্রাম কিসের আকরিক প্রশ্ন আসে এরকম, উত্তর হবে টাংস্টেন। টাংস্টেনের আকরিক হচ্ছে উলফ্রেম। টাংস্টেন একটা ধাতু, উলফ্রাম থেকে আমরা টাংস্টেন পাই। পশ্চিমবঙ্গের কোন জেলায় এই উলফ্রাম পাওয়া যায়? উত্তর কি হবে? বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া নাকি পূর্ব বর্ধমান? এই 4টি অপশনের মধ্যে তোমাকে নির্বাচন করতে হবে, সঠিক কোনটি হবে। তো অপশন এ বাঁকুড়া মনে রাখবে, সঠিক উত্তর হবে এখানে উলফ্রাম পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় পাওয়া যায়। লেথিয়ান আইল্যান্ড অভয়ারণ্যটি কোন জেলায় অবস্থিত? লেথিয়ান আইল্যান্ড এই অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? নদিয়ায়, বীরভূমে, দক্ষিণ 24 পরগনায় নাকি বর্ধমানে? লেথিয়ান আইল্যান্ড অভয়ারণ্যটি নিম্নের কোন জেলায় অবস্থিত বলো।
উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে দক্ষিণ 24 পরগনা। যদি বলা হয় হ্যালিডে আইল্যান্ড কোথায় অবস্থিত, হ্যালিডে আইল্যান্ড এটিও দক্ষিণ 24 পরগনা অবস্থিত। লেথিয়ান আইল্যান্ড, হ্যালিডে আইল্যান্ড, সজনেখালি অভয়ারণ্য কোথায় অবস্থিত? সজনেখালি, এটা কিন্তু মনে রাখবে, এটাও দক্ষিণ 24 পরগনা অবস্থিত, সজনেখালি অভয়ারণ্য। বেথুয়া ডহরি অভয়ারণ্য, বেথুয়া ডহরি অভয়ারণ্য এটি অবস্থিত নদিয়া জেলায়। তুলাইপাঞ্জি ধান কোন জেলায় বিখ্যাত? তো একটা ধানের প্রকার হচ্ছে তুলাইপাঞ্জি, যে ধান কোন জেলার বিখ্যাত, একটা হেরিটেজ বলতে পারো, ঐতিহ্যবাহী একটা ধানের মধ্যে পড়ছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ নাকি মালদা? তুলাইপঞ্জি ধান কোন জেলায় বিখ্যাত? তো এটা অ্যাকচুয়াল দুটো দিনাজপুরেই কিন্তু পাওয়া যায়, কিন্তু এটি বিখ্যাত হয়েছে উত্তর দিনাজপুর হিসাবে। উত্তর দিনাজপুরের তুলাইপঞ্জি ধান যেটি বিখ্যাত। তাহলে উত্তরটা কি হবে? অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট। 2024 ইউনিসেফ ইন্ডিয়াস ন্যাশনাল অ্যাম্বাসেডর কাকে করা হয়েছে? ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর রয়েছে শুভেচ্ছা দূত হিসেবে প্রিয়াঙ্কা চোপড়া আছে। তারপর গত বছর আয়ুষ্মান খুরানা, প্রিয়াঙ্কা চোপড়া এনারা আছেন, সচিন তেন্ডুলকার তারাও আছেন। তো ন্যাশনাল অ্যাম্বাসেডর বলা হচ্ছে আমাদের দেশের ইউনিসেফের অ্যাম্বাসেডর 2024 কাকে করা হয়েছে? উত্তর কি হবে? করিনা কাপুর খান, ডোমিনিক ল্যাপিয়ার, দীপিকা পাড়ুকোন নাকি প্রিয়াঙ্কা চোপড়া? বলো সঠিক উত্তর এখানে কোনটি হবে? সকলের সেশনটি শেষ পর্যন্ত দেখবে, অনেক ইনফরমেশন আছে যেগুলো তোমরা হয়তো জানতে না বা ভুলে যাচ্ছিলে, ঠিক আছে, সেগুলো রিভিশন বা পাশাপাশি অনেক অজানা জিনিস তুমি জানতে পারবে। উত্তর হবে করিনা কাপুর খান, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। এই ইউনিসেফ যার হেডকোয়ার্টার কোথায় জানো? নিউ ইয়র্কে আছে। ইউনিসেফ যার হেডকোয়ার্টার কোথায়? নিউ ইয়র্কে রয়েছে। ইউনিসেফ আলাদা, ইউনেস্কো আলাদা। ইউনেস্কোর হেডকোয়ার্টার প্যারিসে, ইউনিসেফের হেডকোয়ার্টার কোথায় বলা হয়েছে? এর হেডকোয়ার্টার আছে নিউ ইয়র্ক, আমেরিকাতে। আর একটা কি বললা? ইউনেস্কো। ইউনেস্কো একটা সংস্থা যার হেডকোয়ার্টার আছে ফ্রান্সের রাজধানী প্যারিসে। আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের বর্তমান এমডি কে? ম্যানেজিং ডিরেক্টর কে আছেন? 2024 সালে যিনি ছিলেন তিনি আবারও নিযুক্ত হয়েছেন 5 বছরের জন্য। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যার সদর দপ্তর কোথায় আছে, যার হেডকোয়ার্টার কোথায় আছে? ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি যার হেডকোয়ার্টার। ওকে, এই ওয়াশিংটন ডিসিতে আরো একটা সংস্থার হেডকোয়ার্টার রয়েছে যেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, যার সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। টাকা পয়সা রিলেটেড বললেই ওয়াশিংটন ডিসি মনে রাখবে। আইএমএফ, মনিটারি ফান্ড, তারপর ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসি, আমেরিকার রাজধানী, ইউএসএ রাজধানী। তো এখানে উত্তর হয়ে যাবে ক্রিস্টালিনা জর্জিভা। তিনি আগেও ছিলেন, আবারও নিযুক্ত হয়েছেন 2024-এ। তো নামটা হচ্ছে ক্রিস্টালিনা জর্জিভা বা জর্জিভা আমরা বাংলায় বলবো। তিনি বর্তমান ম্যানেজিং ডিরেক্টর অফ আইএমএফ। আইএমএফ। ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন ও স্বাধীনতার সংস্পর্শে জেগে উঠবে। এই মন্তব্য করেন নিম্নের কোন ব্যক্তিত্ব? বলো সঠিক উত্তর এখানে কি হবে? লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অপশন ডি বলা হচ্ছে উপরের কেউ নয়। প্রত্যেকে অ্যান্সার করো। এ একটা উক্তি, এটা উক্তি, এটি স্বাধীনতার সময়
এই উক্তিটা করেছিলেন নিম্নের কে? সঠিক উত্তর কি হবে? ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নাম কি? পণ্ডিত জওহরলাল নেহেরু। তিনি, এখানে উত্তর হবে অপশন বি। এখানে আমার মার্কিং এ একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে, মার্কিং এ মিস্টেক হয়েছে, বাট উত্তর হবে অপশন সি, অপশন বি, জওহরলাল নেহেরু। আচ্ছা বলো, ভান্সদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ভান্সদা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? তো ভারতবর্ষে 106টি জাতীয় উদ্যান আছে, তার মধ্যে আমরা বলেছি মধ্যপ্রদেশ সব থেকে বেশি আছে। তার পাশাপাশি আরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে 6টি আছে এবং বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে কোথাও 1টা 2টো 5টা 7টা এরকম আছে। উত্তরপ্রদেশ যেখানে 1টি আছে, গুজরাটে রয়েছে ভান্সদা জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান। এই ভান্সদা জাতীয় উদ্যান যেটি স্ট্যাবলিশ হয় 1979 সালে, এটি জাতীয় উদ্যানের মর্যাদা পায়। নবান্ন নাটকের লেখক কে বলো? নবান্ন একটি নাটক, যে নাটকটি কে লিখেছেন? বিজন ভট্টাচার্য, মনোজ মিত্র, উৎপল দত্ত নাকি শম্ভু মিত্র? আমাদের রাজ্যের পিএসসি ক্লার্কশিপ বলো বা অন্যান্য তোমার পুলিশের পরীক্ষা WBPKP, এই ধরনের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। যারা কানেক্ট আছো অবশ্যই মনে রাখবে, নবান্ন নাটকটি লিখেছেন অপশনে বিজন ভট্টাচার্য। সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে। ন্যাশনাল স্কুল অফ ড্রামা কোন সালে প্রতিষ্ঠিত হয়? ন্যাশনাল স্কুল অফ ড্রামা, তো এটি কবে প্রতিষ্ঠিত হয়েছে? এর সদর দপ্তর কোথায় আছে? বর্তমান এর চেয়ারম্যান কে আছেন? তো এখানে উত্তর কি হবে? ন্যাশনাল স্কুল অফ ড্রামা, যেটি 1959 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং যেটি দিল্লিতে রয়েছে সদর দপ্তর। সদর দপ্তর রয়েছে ভারতবর্ষের দিল্লি রাজধানীতে এবং বর্তমান চেয়ারম্যান আছেন পরেশ রাওয়াল, একজন অভিনেতা, তোমরা প্রত্যেকেই চেনো পরেশ রাওয়াল, যিনি চেয়ারম্যান আছেন ন্যাশনাল স্কুল অফ ড্রামা। স্বাধীন ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি কোন সালে গ্রহণ করা হয়েছিল? প্রত্যেকে অ্যান্সার করো, প্রশ্নটা ভালো করে পড়বে তারপর অ্যান্সার করবে। জাতীয় শিল্পনীতি কিন্তু নয়, মনে রাখতে হবে শিক্ষানীতি, এডুকেশন পলিসি। 1948 সালে প্রথম শিল্পনীতি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তোমার শিল্পমন্ত্রী ছিল প্রথম শিল্পমন্ত্রী, তার উদ্যোগে প্রথম শিল্পনীতি, সেটি হচ্ছে 1948-এ। এই প্রশ্নটা দেখতে গিয়ে অনেকে শিল্পনীতি করে, ওই জন্য প্রথম অপশনটা আমি তোমাদের ক্লিয়ার করলাম। 1968 সালে গঠিত হয়, 1964 সালে কোঠারি কমিশনের ভিত্তিতে 1968 সালে প্রথম জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি কিন্তু গঠিত হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়। কোঠারি কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে 1968 সালের 24শে জুলাই ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন ডক্টর ত্রিগুণা সেন। এই শিক্ষানীতি ন্যাশনাল স্কুল সিস্টেম নামেও পরিচিত। এখানে মোট 17টি নীতি গৃহীত হয়। তার প্রশ্নটা ভালো করে দেখতে পাচ্ছ, এডুকেশন পলিসি প্রথম আসে 1968 সালে। এই যে কোঠারি কমিশনের কথা বলা হচ্ছে, কোঠারি কমিশন গঠিত হয়েছিল 1964 সালে এবং তারা রিপোর্ট পেশ করেছে 1968 সালের 24শে জুলাই। পরবর্তী তাদের উপরেই ভিত্তি করেই এটা গঠিত হয়েছিল। আচ্ছা, কার্বন সময়কাল নির্ধারণের জন্য কার্বন ডেটিং যেটা আমরা বলি, কার্বন ডেটিং যেটাকে বলি, কার্বন সময়কাল বলা হচ্ছে বাংলায়, সেটি নির্ধারণের জন্য কি উপাদান প্রয়োজন আছে? আগ্নেয়গিরির ছাই, জীবাশ্ম, পোড়া ইট নাকি জৈব পদার্থ? বলো সঠিক উত্তর এখানে কি হবে? কার্বন সময়কাল নির্ধারণের জন্য উপাদান যেটি প্রয়োজন আছে সেটি হচ্ছে জীবাশ্ম।
পরবর্তী প্রশ্ন, পরমাণু সুস্থিত নিউক্লিয়াসকে ভাঙা যায় এ কথা প্রথম কে বলেছিলেন? একটা সময় ছিল যেখানে মনে করা হতো পরমাণু অবিভাজ্য, পরমাণুর মধ্যে কিছু নেই। পরবর্তীকালে দেখা গেল পরমাণুর ভিতরে রয়েছে নিউক্লিয়াস, বাইরে রয়েছে ইলেকট্রন মহল, নিউক্লিয়াসের মধ্যে আবার আছে প্রোটন, প্রোটন, নিউট্রন। তো পরমাণুর এই যে নিউক্লিয়াস, এটাকে ভাঙা যায় এ কথা প্রথম বলেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। আর একটা জিনিস মনে রাখবে, এই রাদারফোর্ডই পরমাণুর নিউক্লিয়াস আবিষ্কার করেছেন। কোন সূত্রের উপর নির্ভর করে হাইড্রোজেন বোমা তৈরি হয়? নিম্নের কোন সূত্রের উপর ডিপেন্ড করে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়? নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা নাকি কৃত্রিম তেজস্ক্রিয়তা? হাইড্রোজেন বোমা যেটি তৈরি হয় নিউক্লিয় সংযোজনের উপর ভিত্তি করে। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। সূর্যের শক্তির প্রধান কারণ বলা হয় নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয়ার সংযোজন। ফিশন মানে বিভাজন, ফিউশন মানে সংযোজন। তড়িৎ চালক বলের SI একক কি? তড়িৎ চালনা করতে যে বল লাগে তাকে বলা হয় তড়িৎ চালক বল। এর SI একক কি হবে? কুলম্ব, ওহম, জুল নাকি ভোল্ট? অ্যাকচুয়াল তড়িৎ চালক বলটা মানেই হচ্ছে বিভব প্রভেদ। বিভব প্রভেদ, উচ্চ বিভব নিম্ন বিভব, দুটো বিভব থাকে। এই পোটেনশিয়াল ডিফারেন্স যেটাকে আমরা বলি, এর ফলেই তৈরি হয় তড়িৎ চালক বল। তো বিভব প্রভেদ বা তড়িৎ চালক বল এর একক একই হবে, উত্তর হবে ভোল্ট। অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। কুলম্ব কিসের একক? কুলম্ব হচ্ছে আধানের একক, ওহম রোধের একক, জুল কার্যের একক বা তুমি বলতে পারো শক্তির একক। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন বা কে নিযুক্ত আছেন? সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, সিআইএফএফ এর প্রেসিডেন্ট কে আছেন? বর্তমান প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত আছেন? অ্যান্ড্রু বনফিল্ড, কল্যাণ চৌবে, মেহমুদ খান, লক্ষণ নরসিংহন। সঠিক উত্তর কি হবে? সকলে বলো। প্রত্যেকে যারা কানেক্ট আছো শেষ পর্যন্ত ক্লাস করতে থাকো, এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। এআইএফএফ ভারতের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এর প্রেসিডেন্ট হচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। অপশন বি সঠিক উত্তর। সবচেয়ে ভারী গ্যাসের নাম কি? সবচেয়ে ভারী গ্যাসের নাম কি? তো এই কোশ্চেনটা সকলেরই কিন্তু সঠিক করা উচিত। সবচেয়ে হালকা গ্যাস কি? সব থেকে ভারী গ্যাস কি? হালকা ধাতু কি? ভারী ধাতু কি? সবচেয়ে ভারী গ্যাস উত্তর হবে রেডন। সংকেত হচ্ছে Rn। এটি একটি নিষ্ক্রিয় গ্যাস। রেডন এটি একটি নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস যদি বলা হয় নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে ভারী কোনটি, অবশ্যই রেডন বলতে হবে। ওভারঅল বললে রেডন হবে। তাহলে স্যার হালকা গ্যাস কি হবে? সব থেকে হালকা গ্যাস নাম কি হবে? হালকা গ্যাস বললে অবশ্যই হবে হাইড্রোজেন। হাইড্রোজেন পর্যায় সারণীতে একদম 1 নম্বর এলিমেন্ট, যার পারমাণবিকতা 1। সব থেকে হালকা গ্যাস হাইড্রোজেন আছে। যদি বলো নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে হালকা কি, নিষ্ক্রিয় গ্যাস 6টি আছে। হেলিয়াম, নিয়ন, আর্গন, রেডন, ক্রিপ্টন, জেনন, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে হালকা বললে হবে হেলিয়াম। হেলিয়ামের পারমাণবিকতা 2। ঠিক আছে, তাহলে ভারী গ্যাস রেডন, হালকা গ্যাস ওভারঅল হাইড্রোজেন। এবার ভারী ধাতু যখন প্রশ্ন আসে, সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, ভারী ধাতু অসমিয়াম। ভারী মৌল সেটা কিন্তু আলাদা। মৌল মানে কিন্তু ধাতু নয়। মৌলিক পদার্থ 3টে ভাগ, ধাতু, অধাতু, ধাতু কল্প। সব থেকে ভারী ধাতু বললে বলতে হবে অসমিয়াম, আর হালকা ধাতু লিথিয়াম। তাহলে এখানে ব্যাপারটা লিখে দিই, ভারী ধাতু সেটা হচ্ছে অসমিয়াম। আর হালকা ধাতু কি? হালকা ধাতু হচ্ছে লিথিয়াম।
বলো, পরিবেশ দ্বারা নিম্নলিখিত কোন ধাতু আক্রান্ত হয় না? এই নাটা হচ্ছে এখানে কিছু প্রশ্ন পরীক্ষায় পাবে এরকম, পরের লাইনে গিয়ে লাস্টে না থাকবে, অনেকে চোখে দেখবে না এবং ভুল করে আসবে। দেখো, পরিবেশে বলা হয় মুক্ত অবস্থায় পাওয়া যায় সোনা। সোনা সাধারণভাবে অন্য কিছু পরিবেশের ঝড় বৃষ্টি বা আর্দ্রতা দিয়ে আক্রান্ত হয় না। এর মধ্যে কোনটি কালিদাস রচিত গুরুত্বপূর্ণ রচনা? এর মধ্যে কোনটি কালিদাস রচিত গুরুত্বপূর্ণ রচনা নয়? দেখো, প্রশ্নটা আবারও এখানে এন্ড হচ্ছে এবং লাস্টে না নয় এই ধরনের পরীক্ষায় দেখবে 2 থেকে 3টে কি 4টে 5টা কোশ্চেনও এরকম থাকে। তাহলে উত্তর কি হবে? কালিদাস রচিত নয়। শকুন্তলা কালিদাস রচিত, আচ্ছা কুমার সম্ভব কালিদাস রচিত, মেঘদূত কালিদাস রচিত, গীত গোবিন্দ যেটি কবি জয়দেব রচিত। তাহলে এখানে উত্তর কি হবে? কবি জয়দেব রচিত, এটি কালিদাস রচিত নয়। আচ্ছা, আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2 লঞ্চ হয়ে গেছে। যারা রেল এনটিপিসি টার্গেট করছো, এই ব্যাচটা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারো। বলো, ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়ালিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড কবে গঠিত হয়? স্থাপিত হয় কত সালে? WBIDC, ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়ালিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড স্থাপিত হয় 1967, 81, 77 নাকি 83 সাল? সঠিক উত্তর অপশন এ হবে 1967 সালে। ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যেটাকে আমরা বলছি ইউপিএসসি। ইউপিএসসি এর বর্তমান চেয়ারম্যান কে আছেন? পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে। কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। এটি কিছুদিন আগেই চেঞ্জ হয়েছে, মনস্বনী নেই। প্রীতি সুদার বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায় সেটা হলো কি? বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে কঠিন হয়ে যাবে, উত্তর হবে 32 ডিগ্রি ফারেনহাইট। আমরা জানি 0 ডিগ্রি সেন্টিগ্রেডে হয়। 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 32 ডিগ্রি ফারেনহাইট, মানে 273 কেলভিন। ঠিক আছে, 100 ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট, মানে 373 কেলভিন। আত্মসম্মান আন্দোলন প্রতিষ্ঠিত হয় কার দ্বারা? বলো, সঠিক উত্তর এখানে কি হবে? আম্বেদকর, পেরিয়ার ইভি রামস্বামী নায়কার, দিনকর জাভেলকর দ্বারা, কেশব রাও জেদের দ্বারা। উত্তর হবে অপশন বি, পেরিয়ার ইভি রঙ্গস্বামী নায়কারের দ্বারা এটি গঠিত হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়। এটি কোথায় প্রতিষ্ঠিত হয় বা আত্মসম্মান আন্দোলন কোথায় হয়? তামিলনাড়ুতে। টিএন মানে কি? তামিলনাড়ুতে। কত সালে? 1925 সালে। আত্মসম্মান আন্দোলন, তাহলে নামটা মনে রাখো। WBCS এর প্রশ্নটা এসেছিল একবার, WBCS 2021 এসেছিল, 22 এসেছিল। পেরিয়ার ইভি রামস্বামী নায়কারের দ্বারা আত্মসম্মান আন্দোলন প্রতিষ্ঠিত হয়, যেটি 1925 সালে তামিলনাড়ুতে। গতদিন তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম এটা, যে চিলড্রেন্স ডে ইন ইন্ডিয়া কবে পালিত হয়? ভারতবর্ষে শিশু দিবস কবে পালিত হয়? উত্তর হবে 14 নভেম্বর। আমরা জানি পণ্ডিত জওহরলাল নেহেরু
বার্থডে। চোদ্দই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মদিন এবং যে দিনে পালিত হয় ভারতবর্ষের শিশু দিবস। রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের নিযুক্ত করেন কে? এটা আজকের হোমওয়ার্ক থাকলো তোমাদের। আজকে যে 26টি কোশ্চেন করানো হয়েছে, যারা প্রথম থেকে দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে কত পাচ্ছ। দেখো একদম শুরু থেকে আবারও শুরু হয়েছে একটা নতুন সিরিজ জিকে ওয়ার্ল্ড, যেখানে আমরা ভ্যারাইটিস জিকে আপকামিং ক্লার্কশিপ WBP কেপি যারা পুলিশের পরীক্ষা দিচ্ছ এই ক্লাস তাদের জন্য খুবই এফেক্টিভ। পাশাপাশি রেলের NTPC দেওয়া যে পরীক্ষায় দাও এই জিকে ক্লাস তোমার করলে ওভারঅল কিন্তু অনেক অনেক উন্নতি হবে। যেখানে আমরা ভ্যারাইটিস টাইপের কোশ্চেন করাচ্ছি এবং এই সমস্ত ক্লাস ফ্রি ক্লাস আমাদের দ্য ওয়ে অফ সলিউশন TWS একাডেমি ইউটিউব চ্যানেলে পাবে। আমরা পেড কোর্স করাচ্ছি TWS একাডেমি অ্যাপ, যে অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো আজকের ক্লাস এখানে আমি এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে পরে কানেক্ট হয়েছে প্রথম থেকে প্রশ্নগুলো একবার দেখে নিবে এবং যে জায়গাগুলো তোমার ভুল হচ্ছে, যে বিষয় থেকে ভুল হচ্ছে সেই জায়গাগুলো বা সেই বিষয়গুলো তোমাকে কিন্তু দ্রুত কভার করতে হবে, দ্রুত রিভিশন দিয়ে নাও। আর কিন্তু খুব বেশি সময় নেই। যারা PSC ক্লার্কশিপ টার্গেট করছো এই কটা দিন খুব ভালো করে, খুব মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে কিন্তু সময়টাকে কাজে লাগাও, যাতে তুমি আখেরে এর রেজাল্টটা ভালো রেজাল্টই পাও। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক শুভকামনা থাকলো তোমাদের জন্য। ওকে, টাটা, বাই।